25শে বৈশাখ 1268। 1268 সনের 25শে বৈশাখ জোড়াসাঁকোর ঠাকুরবাড়ি উঠল বেজে শাঁখ। সেই সুদিনে শুভক্ষণে বাজিয়ে ভোরের বাঁশি, নূতন শিশুর কান্না জাগায় সবার মুখে হাসি। আকাশ গেল আলোয় ভরে, রঙিন হলো ধরা, পূব গগনে উঠল রবি, জগৎ উজ্জ্বল করা। ঠাকুর পরিবার। এই ভারতের বাংলাদেশে ঠাকুর পরিবার, ধনে মানে গুণে জ্ঞানে এমনটি নাই আর। প্রিন্স উপাধি দ্বারকানাথ রাজার মতো প্রাণ, জীবন ভরে অকাতরে করে গেলেন দান। তাঁরই ছেলে দেবেন্দ্রনাথ সত্য পথে চলে, শ্রদ্ধা ভরে দেশবাসী মহর্ষি তাই বলে। এমন বাপের ছেলে মেয়ে দেশের অলংকার, সবার ছোট রবীন্দ্রনাথ তুলনা নাই তার। ছেলেবেলা। ফুল ফুল দিনগুলি ডানা মেলে যায়, ছোট্ট রবির মনে ভাবনা জাগায়। আকাশের তারাগুলি মনে জ্বালে দীপ, ভোরের তরুণ রবি দেয় তারে টিপ। জল পড়ে পাতা নড়ে পাখি গায় গান, তারই মাঝে জেগে ওঠে ছোট কবি প্রাণ। পড়াশোনা। শিশু কবি লিখে চলে নূতন খাতায়, আঁকা বাঁকা অক্ষরে পাতায় পাতায়। বিধি নিষেধের ডোরে বাঁধা ছেলেবেলা, তারই মাঝে শুরু হলো কবিতার খেলা। ভোরে ডন কসরত, মাটি গায়ে পড়া, স্কুলে যাওয়া আসা সবই ঘড়ি ধরা। গান শেখা ছবি আঁকা বিকাল বেলায়, মন পাখি খোঁজে ফাঁকি কাজের মেলায়। বাড়ির বাইরে। বিস্ময়ে ভাবনায় বুক ওঠে কেঁপে, বাবার সঙ্গে যেতে রেলগাড়ি চেপে। বোলপুরে এসে দেখে ছুটির আকাশে, ঝলমল দিনগুলি মেঘে মেঘে ভাসে। বোলপুর দানাপুর কানপুর ছাড়ি, সুদূরের ডাকে দিল হিমালয়ে পাড়ি। ছুটোছুটি পড়াশোনা গানে কবিতায়, সময়ের স্রোত যেন বেগে ছুটে যায়। মা হারানো। কলকাতা ফিরে এসে মনে জাগে দোলা, বাইরের দিনগুলি যায় নাকো ভোলা। স্কুল জেলখানা বন্ধ খাঁচায়, মুক্ত কবির মন যেতে নাহি চায়। হাসি গান গল্পেতে স্বপ্নে রঙিন, তারই মাঝে নেমে এলো বিষাদের দিন। 13টি ফাগুনে গাঁথা কিশোর জীবন, মায়ের বিয়োগ ব্যথা বাজে ক্ষণে ক্ষণ। প্রথম পুরস্কার। উদাসী মন বন্দী হলো কবিতা আর গানে, হিন্দু মেলায় দেশপ্রীতির ছন্দ জাগায় প্রাণে। দেশের কথা ভাবছে যখন কবির তরুণ মন, এমনি দিনে বিদেশ যাবার হলো আয়োজন। বিলাত গিয়ে শিক্ষা নিয়ে বছর দুয়েক পরে, জ্ঞানী গুণীর পরশ পেয়ে আসলো কবি ঘরে। নতুন গানে মাঘোৎসবে মিলল আশিস তার, বাবার হাতের 500 টাকা প্রথম পুরস্কার। জীবন মিলন। দিন যায় কবিতায় পুলকিত চিত্তে, নবগীতি নাট্যের অভিনয় নৃত্যে। উৎসব মুখরিত গধূলির গগনে, মিলনের বাঁশি বাজে শুভ দিন লগনে। বেনি রায় নন্দিনী গুণবতী কন্যা, মৃণালিনী রবিকর পেয়ে হলো ধন্যা। দুজনার জীবনের স্বপ্নের কুঞ্জে, আলো ছায়া সঙ্গীতে মধুকর গুঞ্জে। পদ্মার বুকে। শুধু গানে কবিতায় কাটে নাকো দিন, কর্মের ছোঁয়া লেগে হলো সে রঙিন। জমিদারি দেখাশোনা কাজে ভোলে মন, প্রজাদের সুখে দুঃখে নূতন জীবন। ভাঙা ঘাটে বালুচরে নদী কিনারায়, উদাস দুপুরে আর সান্ধ্য ছায়ায়। পদ্মার ভরা বুকে কভু তার তীরে, জীবনের স্বাদ নিতে কবি মন ফিরে। শান্তিনিকেতন। পুরাতন ভারতের মায়াময় ছবি, নূতন জীবনে তার রূপ দিল কবি। শান্তির নিকেতন নবতপবন, তালকুঞ্জের বীথি আম্রকানন।
আমলকি বনে তার ছাতিমের তলে গুঞ্জরে সামগীতি কলকোলাহলে। প্রভাত কাকলি তান সুর সুধাময়, কবির পরশে জাগে নবকিশলয়। দেশের ডাক। বঙ্গভঙ্গ আন্দোলনে লাগলো দেশে ঢেউ, ছোট বড় সবাই এলো, রইল না বাদ কেউ। কবি এলেন চলার পথে হাতে বেঁধে রাখি, ভাই ভাই একই ঠাঁই বলেন ডাকি ডাকি। দেশপ্রেমের বন্যা ছুটে চলল উজান টানে, নবীন তেজে মাতল পরাণ কবির গানে গানে। বঙ্গভঙ্গ নাকচ হলো আন্দোলনের শেষে, মিলন সুরে বাজল বাঁশি সোনার বাংলাদেশে। নোবেল পুরস্কার। 50-এর জন্মদিনে দেশবাসী মিলে অর্ঘ্য দিয়ে কবির হাতে বরণ করে দিলে। জগৎ কবি সভায় সেদিন ফুল্ল মধুর গানে গানে, রবির আলো রং ছড়ালো শিহর জাগা প্রাণে। গীতাঞ্জলির সুরের মায়া ছড়ায় ভুবনময়, নোবেল পুরস্কারে কবি করল বিশ্বজয়। দিকে দিকে জাগলো বিনায় গীতাঞ্জলির গান, দেশে বিদেশে এলেন ঘুরে মাতিয়ে সবার প্রাণ। উপাধি বর্জন। মহাযুদ্ধ প্রথম যখন লাগলো জগৎ জুড়ে, হাহাকারে ভরল ধরা শান্তি গেল দূরে। যুদ্ধ অবসানে দেশের নিঠুর শাসক দল, জালিয়ানাবাগ অত্যাচারে দেখায় চরম ফল। কবির কণ্ঠে দীপ্ত তেজে জাগলো প্রতিবাদ, ফিরিয়ে দিলেন স্যার উপাধি সরকারি প্রসাদ। সকল বাধা দূরে ঠেলে তুচ্ছ করি ভয়, সাম্য মৈত্রী প্রেমের বাণী ছড়ান ভুবনময়। বিশ্বভারতী। সুনিবিড় শান্ত ছায়া শান্তি নিকেতন, দূর দূরান্তর হতে আসে সুধীজন। কবির কল্যাণ হস্ত সবাকার পরে, বরষে আশিস ধারা নিয়ত নির্ঝরে। মুগ্ধ প্রাণ মহাত্মা জানায় প্রণতি, কর্মলোক কল্পলোকে পায় মুক্ত গতি। বিশ্বভারতীর পুণ্য অঙ্গনে সতত, অনির্বাণ জ্ঞান দীপ জ্বলে অবিরত। বিশ্বের অঙ্গনে। বিশ্বকবির পূজার তরে সাজায় বরণ ডালা, ফুলের মালা ধূপের ধোঁয়া লক্ষ প্রদীপ জ্বালা। দেশ বিদেশে ঘুরে ঘুরে শোনান মধুর গান, বিশ্ব মানবতার বাণী আকুল করা প্রাণ। এই ধরনের সকল মানুষ বিপুল আয়োজনে, অমর কবির পাতল আসন হৃদয় সিংহাসনে। বিশ্বযুদ্ধ আনল আবার গভীর অন্ধকার, কবির প্রাণে বাজল ব্যথা রুদ্ধ প্রাণের দ্বার। 22শে শ্রাবণ 1348। ঝুলন পূর্ণিমা তিথি 22শে শ্রাবণ, আকাশেতে ঘন ঘটা খর বরিশন। ভারত মাতারে শোক অশ্রুধারা জলে, ভাষায় দিগন্ত রবি গেল অস্তাচলে। কবিহীন বসুধার করুণ ক্রন্দন, দীর্ণ হাহাকারে ভরা 22শে শ্রাবণ। রবি না হারায় ধরা রাতের আঁধারে, উদয়ে অচলে ফিরে আসে বারে বারে।